কি এসে ভাবটা দেখাচ্ছে, বলছে 200 টাকা পয়সা দাও, 200 টাকা পয়সা দাও। ইহা বটে, পয়সা কতকে হয় সেটা তো জানে নাই। আগে পয়সাটা আমি ঢুকাই দিব, তারপরে বলে কাজ করে দিব। এমন কাজের দরকার নাই, আগে পয়সা দিতে লাগবো। তখন দিনের দিন হাত যাবো, তখন অন্য লোকের ঘরে কাজ করতে যাবো। আগে আমি পয়সা দিব, বোকা বটে আমি নাকি? অমনি এই গাঁটায় আমি জমিদারি রাজটা চালাচ্ছি। অভিনয় কি আসেনি বাবা, বলছে 200 টাকা পয়সা দে, 200 টাকা পয়সা দে। পয়সাটা জমা রাখিয়ে নিয়ে গেছে। যা পয়সা পাবো। তো বলি হ্যাঁ রে, কি কানালি ক্ষেতটা কাটা হলো? নাই ওই নাই হয় নাই তো হ্যাঁ রে, কবে কাটবি রে ধান গিলা? দেখ গত বছর ধান কাটতে দেরি হলো, ধান গিলা পড়ে খেতেই ফুরাই গেল অর্ধেক। আর এই বছর দেরি করছিস তো কেন? 2-4টা বেশি কামিন কর। আসছেই নেই আসছে নাই? নাই হ্যাঁ, আমার আমলে বুঝলি না, যখন আমি চাষবাসটা করছি হ্যাঁ তখন বুঝলি না, গোটা গাঁয়ে আমি যদি 5টা কামিন নাড়াতি না, আমার ক্ষেতকে 10টা কামিন যেত। আর তুই আমার ছানা হয়ে একটা কামিনে জুটাতে পারছিস না বেশি। হেরে, তো নাই এলে আমি কি করবো? আমি কি টানিয়ে আনবো? তো টানিয়ে আনবি মানে তো ভালো করে বুঝাই বলতে হবে না, যে কাটিয়ে দাও চলো, আমার বেতন দিব, একটু ভুলুয়াত হবে না লোককে। আমাকে উল্টা পাল্টা বুঝাই আর আমাকে খেতে দিছে। তোকে উল্টা পাল্টা বুঝাই খেতে দিছে? হ্যাঁ তো কেন, কি বলছে বলবি তো? মানে ভালো করে বল যে কি তোকে উল্টা পাল্টা বুঝাছি রে। বলছে নাই যাবো, এখন বলছে লোকের হাই ইহা লোকের যাতে হবে, লোকের ইহা করতে হবে, বলছে এখন নাই যাবো তোদের। না যাও বলছে তো কেন? আমরা তো পয়সা দিব রে, লোকের 10 টাকা বেশি দিবি, তাও আসবে কি নাই? তাও নয় আসছে। তাও নাই আসছে। হ্যাঁ আর কি বলবো রে, আমি বলছি না 5টা কামিন আড়ালে, 5টা হাল আড়ালে 10-12টা করে করে যাচ্ছ। আমার যখন আমি চাষটা করতি না, একটা কামিন মুনিশ হালের অভাব ছিল নাই। এখন তোর হাতে যখন আমার পড়িয়েছে না চাষটা, আর কি বলবো, মানুষ এই লইস তখনের যুগটা এখন নাই গিয়ে নাই কে? নাই। কেন কি হইলো? যুগটা কি পাল্টেছে নাকি? সূর্যটা কি এদিন পশ্চিমে উঠে নাকি? ওটা নাই উঠলে তো কি হইলো? তবে কেন তাহলে পাচ্ছিস না কামিন জুটাতে? তো নাই এলে আমি কি করবো? তারে 10-20 টাকা বেশি দিয়ে দে। ওটা না, যে আগে পয়সা দেয়নি ও আর ইহ করে। ও মানে আগে যে পয়সা দিয়ে রাখে তার ঘরকে আগে যায়, হ্যাঁ আর আমরা তো আগে পয়সা দিই নাই, হ্যাঁ ওই জন্য আমাদের ঘর আসছে নাই। নাই হ্যাঁ, কালি বেলাডুবুই নামকুলি দিকে যাবি, হ্যাঁ বেলাডুবুই নামকুলি দিকে যাবি, যাই বলবি 10-20 টাকা বেশি নিবি, তাও বল আমার ঘর কামিন চ, ধানটা কাটিয়ে দে। হ্যাঁ আর তারপরে কে কি বলছে সেইটা আমাকে এসে জানাবি। তুই যা দেখি, যা নামকুলি দিকে যা। হ্যাঁ আজকালের ছানাপোনায় ভালো করে কথা বলতে জানে নাই, কামিন দুটো ভুলে আনতে পারছে না। উহ, কাণ্ড বটে। আমরা যেমন চাষবাস করিই নাই বাবা, কি করে মানুষকে ভুলাতে হবে সেটা শিখতে হবে না? ভাবিস তা কামিন জুটাতে পারছিস না, মুখে বড় বড় বলি। বলি কই বৌদি কি করছো? এ কন্ট্রোলের গহমলা ঘাটছি, রুটি করে খেতে হবে কেন? তোমরা হ্যাঁ। কি বলছো? বলি ধান কাটতে যাবে নাকি? না হবে যাওয়া। কেন? হাউ যাবো, হাউ কুলি দিকে। তো বলি 10 টাকা পয়সা বেশি দিব, না চলো না। নাই হবে। কেন? তোমরা তখন আগে পয়সা নেন দিয়েছিল, রাত দিয়েছিল, তার জন্য ওদের যাচ্ছি। তো আমরা টুকু বেশি পয়সা দিব, চলো। নাই হবে। চলো না বৌদি, চলো। আমাদের ধান গিলা পাকিয়ে পুরাই গেল। কেন লাইন যাবো আমি? আমাকে ঘরের লোকে দমে গাল দিছে, বাবা দমে গাল দিছে, বলে যা দিকে বলে কামিন খুঁজবি যা। তোমার বাবার জন্য তো যাচ্ছি না, যখন হান্দা মনে জ্বর আসিছিল 200 টাকা খুঁজতে গেছিলেন লাইন দে। কাকু বলে কি করছো? হে যে বাবা সকালে একটু ওই চা খাচ্ছি। তো সকালে এলে কি ব্যাপার? বলি 200 টাকা পাওয়া যাবে?
200 টাকা হ্যাঁ এখন যে নাই কে গো 200 টাকা? নাই গো আমার বেটি জ্বর আসিছে দেও না আছে তো। তোমার বেটির জ্বর আসিছে তো আমি কোথায় পাবো পয়সা বলো? আমার কাছে কোনো পয়সা গাছটায় আছে কোনো ধরছে আমার? তো তোমাদের কাজ করে দিব দেও। কাজ করিয়ে তো দিবে, তো কোনো বিলি পয়সায় কাজ করে দিবে, পয়সা নিয়েই কাজ করবে না। হ্যাঁ যখন কাজ করে দিবে তখন পয়সা নিবে। এখন আমি কোথায় পাবো পয়সা আগেই? আছে তো দেও না গো কাকু। হ্যাঁ আছে তো দেও। আছে তো দেও বললি, আমি কোথায় পাবো পয়সা যে পয়সাটা দিব? দেও গো দেও আছে তো দেও ধান কাটি দিব লাগাই দিব তবু দেও আমার নাকি ছানার মরিয়ে যাবে। তোর সোনাটা মূল্যে বাবা আমি কি করব বলো? ডাক্তার ঘর দিকে যাই ধার করিবে যাও? আমি কি পয়সা বলো? পয়সা কি আর গাছে ধরে? আমাদের কোন রকম করে চলছে। এইখানে ঘরটা করলি, প্লাস্টার করলি, পয়সা কোনো আছে? অত ফুরাই গেছে। দেও না গো দেও পয়সা দেও নাই তো আছে 200 টাকা আছে তো দেও না নাই তো ছানাটা মরিয়ে যাবে কালিয়ার আরে জ্বর আসে বাবা, আছে। তাও তোরা সেই ওই কথাটাই বলছিস 200 টাকা 200 টাকা। আমার কাছে 2 টাকা নাইছে, কোথালে দিব আমি? আছে তো দেও না গো দেও দুদিন জ্বর আসলে দেও না দেও। এই তোদের জন্য যত ঝামেলা। কাজ করে দিব, অমুক করে দিব, আগে কে পয়সা দিবে? আগে পয়সা দিতে নাই পারব। তোরা কাজ করে দিবি হলো নাই হলো সেটা আমি জানি না, পয়সা দিতে আমি নাই করবো। তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যা। এ কি এসে ভাবটা দেখাচ্ছে, বুঝলি 200 টাকা পয়সা দেও, 200 টাকা পয়সা দেও। ইহা বটে, পয়সা কতকে হয় সেটা তো জানে নাই। আগে পয়সাটা আমি ঢুকাই দিব, তারপরে বলে কাজ করে দিব। অমন কাজের দরকার নাই, আগে পয়সা দিতে লাগবো। তখন দিনের দিন রাত যাবো, তখন অন্য লোকের ঘরে কাজ করতে যাব। আগে আমি পয়সা দিব, বোকা বটি আমি নাকি? অমনি এই গাঁটায় আমি জমিদারি রাজটা চালাচ্ছি। অভিনয় কি আসেনি বাবা? বলছে 200 টাকা পয়সা দে, 200 টাকা পয়সা দে। পয়সাটা জমা রাখিয়ে নিয়ে গেছে। যা হিসাব হবে। চলো এখন দিব। এখন নিয়ে আর কি করবো? এখন আর আমাদের দরকার নাই কি? নাই বৌদি অমন করিও না, চলো না। লাগাবার সময় তো অন্য গায়েরা নিয়েছিল আর এখন কাটাবার সময় আমরা কি বলছো না হবে আমার যাওয়া? চলো। তখন লাগাবার সময় বলেছিল গায়ের লোককে তখন তো অন্য গায়ের লোককে বলেছিল। হ্যাঁ তা তখন হাও বাড়লে তোমরা আর কে বলবো চলো। আর হাওবার তাওবার নাই হবে নাই কোনো যাওয়া। আমি ওদের যাবো কালে না যাবে। নাই যাবো। কালে আর নাই গেলে কি করবো বৌদি? তাহলে যাচ্ছি আমি। হ্যাঁ তাহলে যাও।